এত বাজে ওয়েদার পড়েছে, প্রত্যেকটা বাড়িতে এখন জ্বর সর্দি কাশি হয়ে উঠছে। বড় থেকে ছোট সবাই কিন্তু এর ভুক্তভোগী। তার জন্য হোম রেমেডি একটা নিয়ে চলে এসেছি। গ্যাঁদেলি পাতা ভালো করে ধুয়ে মিক্সির জারে পাতা, রসুন আর চাইলে আপনারা লঙ্কা দিতে পারেন। বড় থেকে ছোট এরা সবাই খেতে পারে। গ্রাইন্ড করে নিয়ে পরিমাণ মতন চালের আটা দিতে পারেন, ময়দা দিতে পারেন। সেটা ভালো করে ঘোলা রুটির মতন করে গরম গরম খাবেন, দেখবেন খুব ভালো লাগে জ্বর সর্দি কাশির টাইমে খেতে।